এভরিওয়ান আসসালামু আলাইকুম। অনেক অনেক দিন পরে আমরা একটা ভিডিও শুরু করলাম। কি বাবা বলো আসসালামু আলাইকুম, আবার বলো আসসালামু আলাইকুম, বলো সালাম বলো। সো এবার আমরা টেসলা কিনেছি। তো আজকে প্রথমবারের মতো আমরা টেসলা নিয়ে বের হয়েছি। আর সেটার কারণ হলো চার্জ লাগবে। তো আমরা অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম জানি না কোথায় চার্জিং করা হয় আর কিভাবে করা হয়। তো সেজন্য গুগল তো আছেই, গুগল আমাদের হেল্প করবে। আমরা গুগলে সার্চ দিয়েই পেয়ে গেছি চার্জিং স্টেশন। আর যেখানে চার্জিং স্টেশনটা পেয়েছি সেখানে আমরা অনেকবার এসেছি, কারণ এটা আমাদের খুবই একটা প্রিয় জায়গা, খুবই প্রিয় জায়গা বলতে পারেন। আমার ছেলেরও ভীষণ পছন্দ, ও এখানে আসলে অনেক খেলা করে। Tesla charging station, so many charging station. জি আম্মা, তুমি কি করো? তো এখানে গাড়ি চার্জ হতে থাকুক আর আমরা চার্জিং দিয়ে লাগিয়ে তারপর আমাদের প্রিয় জায়গা একটু ঘুরে আসি। আমার ছেলে একটু খেলাধুলা করে আসবে। চাকরি আছে আমার ছোনা পাখি। কারণ এখানে অনেক সুন্দর একটা কি বলবো খেলার জায়গা, তারপর আবার ঘোরাঘুরির জায়গা, শপিংয়ের জায়গা। তো শপিং করতে কে না পছন্দ করে। তো এখানে পার্কিং লটেই ফার্স্ট ফ্লোরেই হলো এই টেসলার চার্জিং স্টেশন। তো আমরা ভাবছিলাম প্রথমে হয়তো বা একটা চার্জিং স্টেশন থাকে, যেরকম গ্যাস স্টেশনের মতো, লাইক একটা বা দুইটা থাকে। এখানে এসে দেখি অনেকগুলা চার্জিং স্টেশন, লাইক প্রায় 12-13টা চার্জিংয়ের জায়গা। তো এখানে বেশ অনেক গাড়ি ছিল, 10-15টা গাড়ি। আমাদের প্রিয় জায়গা আমরা চলে এসেছি। এখানে আসলে আমার ছেলে অনেক পছন্দ করে। লাইক কীভাবে খেলা করতেছে ও, খালি এখানে আসলে অনেক দৌড়াদৌড়ি করে, কারণ এখানে অনেক বড় একটা জায়গা আছে বাচ্চাদের খেলার জন্য। আর আলহামদুলিল্লাহ আমাদের নতুন গাড়ি কেনা হয়েছে, সেকেন্ড কার, অ্যান্ড আমাদের ফার্স্ট কারও আছে এখনও। তো আশা করি এটা হয়তো বা আমি ফিউচারে ড্রাইভ করব, বাট এখনও ডিসাইড হয় নাই, আছে এরকমই। এই তো আমাদের ফেভারিট জায়গা। এখানে আসলে এমনি হাঁটতেও অনেক ভালো লাগে, তারপর শপিং করতে তো আর ভীষণ ভালো লাগে। এই জায়গাটা আসলে আমার কাছে মনে হয় আমি ফ্লোরিডাতে চলে এসেছি, কারণ ফ্লোরিডাতে এইরকমই শপিংয়ের জায়গাগুলো। আইতা কে আইতা বাবা। তো এটা আমাদের অনেক প্রিয় জায়গা। এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, বল নিয়ে আসলে খেলা করা যায়, কিন্তু আনফর্চুনেটলি আমরা বল আনতে পারি নাই। আলবি, ইউ ফাইন্ড এ বল? ইয়েস। তো এখানে আসার পর এই বেবিগুলো আলবিকে একটা বল দিয়েছে খেলার জন্য। ওয়াও বাবা। তো এই তো গাড়ি একদিকে চার্জ হয়ে যাচ্ছে আর এদিকে আমরা একটু খেলাধুলা করে নিচ্ছি। খুবই ভালো একটা জায়গা। আমাদের বাসা থেকে মাত্র 16 মিনিট লাগে এখানে আসতে। তো এই জায়গায় আসতে আমাদের মাসেলের প্রচুর ভালো লাগে, আমাদের প্রিয় জায়গা। তো চার্জিংয়ের আশা করি কোনো অসুবিধা হবে না। এখানে আসলে আমরাও একটু এনজয় করবো আর গাড়িও চার্জ হয়ে যাবে, একসাথে দুই কাজ। বাবা রেডি? ওয়াও, এই বলে এভাবে খেলে না বাবা, এটা হাত দিয়ে খেলতে হয়, হাত দিয়ে খেলতে হয়। ও দেখতেছে বাচ্চারা খেলতেছে। লুক বাবা, পাখি আসছে। ওয়াও, লুক বার্ডস, সো মেনি বার্ডস। ওয়াও বার্ডস, ইউ সি। পাখি দেখলে আমার ছেলের আর মাথা ঠিক থাকে না। ওয়াও, বল রেখে দৌড় পাখি দেখে। বাবা, you okay? Oh no, look, ball here, look your ball. Okay, বাবা চার্জ দিচ্ছে আর আমরা একটু খেলাধুলা করে নিচ্ছি। তো পাখি দেখে ওই দিকে চলে গেল, পাখিদের বল রেখে পাখির উপর দৌড়। What happened? You want ball or birds? Oh,
তো এখানে অনেক শপিংয়ের জায়গা আছে, হোম গুডস থেকে নিয়ে হোম গুডস, TJ Maxx, অ্যাশলি, ফাইভ বিলো, তো ফরএভার 21। বাবা লুক, বল নিয়ে একবারে বাইরের কাছে। বাবা বল উঠবাস, উইটু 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 উইটু। এই তো চার্জ হয়ে গেছে, এখন আমাদের যাওয়ার পালা। ওকে সেট নাইসলি, ওকে বাবা বইতাছে এক গ্লাস, চলো। Driver? Driver shop ready. Yeah. Steady go. তো ওই দিন আর ভিডিও করা হয় নাই। পরের দিন আমরা একটু বাইরে বের হলাম, তখন অনেক বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম ভিতরটুকু গাড়ির একটু ভিডিও করে নেই, আপনাদের সাথে শেয়ার করে নেই। তো ড্রাইভার সাহেব এখনও রেডি করেন নাই, সব কিছু রেডি করতেছেন। Ready, steady, go. তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং ছোট্ট এই ব্লগটি শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে। আর অনেক দিন পরে অ্যাকচুয়ালি ভিডিও রেডি করা, অনেক ভিডিও জমা হয়ে গেছে আর করব বলে করা হচ্ছে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।